সুস্থ থাকতে প্রতিদিন খাবেন যে পাঁচ সবুজ ফল। সুস্থ থাকতে চাইলে সবুজ শাকসবজি ও তাজা ফলের বিকল্প নেই। পুষ্টিবিদরা বলেন সুস্থভাবে দীর্ঘদিন বাঁচতে হলে সবুজ খাওয়া ভীষণ জরুরি। কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখার পাশাপাশি উচ্চ রক্তচাপ ও হৃদরোগের ঝুঁকি কমাতে দৈনন্দিন খাদ্য তালিকায় কয়েকটি সবুজ ফল রাখা যেতে পারে। এগুলো নিয়মিত খেলে হজমের সমস্যাও দূর হয়। ইউনিভার্সিটি অফ ওয়ারউইকের জার্নালে প্রকাশিত একটি প্রতিবেদনে বলা হয়েছে, সবুজ ফল খেলে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। জেনে নিন প্রতিদিনের ডায়েট লিস্টে কোন কোন ফল রাখবেন। প্রথমে সবুজ আপেল। আয়রন, ক্যালসিয়াম, ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্টের উৎস সবুজ আপেল। এছাড়া এতে এমন একটি উপাদান মেলে যা আমাদের মানসিক স্বাস্থ্য ভালো রাখে। হাড়ের স্বাস্থ্য ভালো রাখতেও সবুজ আপেলের জুড়ি নেই। এতে থাকা ফাইবার আমাদের কোষ্ঠকাঠিন্যের মতো রোগ থেকে দূরে রাখতে সহায়তা করে। দ্বিতীয়ত পেয়ারা। প্রতিদিন খেতে পারেন পেয়ারা। এতে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম রয়েছে যা আমাদের পেশি ভালো রাখে। এছাড়া পেয়ারাতে রয়েছে ফাইবার ও ভিটামিন সি। নিয়মিত পেয়ারা খেলে যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, তেমনি রক্তে শর্করার পরিমাণ কমে। চোখের জন্য ভালো পেয়ারা। ভিটামিন এ, ফলেট, জিঙ্ক ও কপারও মেলে উপকারী এই ফল থেকে। তৃতীয়ত আমলকি। ভিটামিন সি এর শক্তিশালী উৎস আমলকি। এছাড়া ভিটামিন এ বি কমপ্লেক্স, পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন ও ফাইবারের মতো দরকারি উপাদানে পরিপূর্ণ এই ফল। আমলকি নিয়মিত খেলে রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে থাকে। এছাড়া শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করার পাশাপাশি হজমের গণ্ডগোল দূর করতে সক্ষম এই ছোট্ট ফল। এরপর আসে আঙুরের কথা। ভিটামিন এ, সি এবং বি মেলে আঙুর থেকে। এছাড়া পটাশিয়াম, ক্যালসিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্টের উৎস এই ফল। নিয়মিত আঙুর খেলে রক্তে কোলেস্টেরলের পরিমাণ নিয়ন্ত্রণে থাকে। ঝটপট এনার্জি ফিরে পেতে চাইলেও এই ফলের জুড়ি নেই। এবং সর্বশেষ কামরাঙা। ফাইবার, ভিটামিন সি, ভিটামিন বি ফাইভ, ফলেট, পটাশিয়াম, কপার ও ম্যাগনেসিয়াম মেলে কামরাঙা থেকে। এই ফল খেলে ফ্যাটি লিভারের ঝুঁকি কমে। এছাড়া কোলেস্টেরল ও হৃদরোগের ঝুঁকিও কমায় কামরাঙা। দর্শক, এই ছিল আজকের মতো। নিয়মিত এমন স্বাস্থ্য টিপস পেতে চ্যানেল আর এর সাথে থাকুন। দেখা হবে আগামী কোনো পর্বে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। শুভ বিদায়।